বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত সেই নাটোর রাজবাড়িতে। এই যে খেয়াল করলে দেখতে পাবেন এখানে টিকিট কাউন্টার। আমি টিকিট কেটে এখন নাটোর রাজবাড়ি গেটে প্রবেশ করছি। বন্ধুরা, এই তো আমি গেট অতিক্রম করে ভেতরে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। দুই ধারে কত সুন্দর গাছগাছালিতে ভরপুর। চলেন আমরা সামনের দিকে এগুতে থাকি। বন্ধুরা দেখেন, এই যে পাশে এটা অনেক বড় একটা পুকুর। আপনারা খেয়াল করেন কত সুন্দর রাস্তা বেয়ে গেছে। আমরা সামনের দিকে আগাতে থাকি। এই যে দেখেন এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, লক্ষ্য করুন আপনারা। আমরা সামনের দিকে এগুতে থাকি। এই তো আর একটু সামনে আমরা দেখতে পাচ্ছি এই যে মন্দির। চলেন আমরা মন্দিরের কাছাকাছি যাই। বন্ধুরা, আপনারা খেয়াল করেন এই যে অনেক সুন্দর একটা পরিবেশ। ওয়াও! এখানে এই যে দেখুন অনেক বড় পুকুর। এই পাশে দেখা যাচ্ছে একটা মাঠ। ওয়াও! এই যে দেখুন বন্ধুরা, এটা হলো বৈঠকখানা। দেখেন, নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। জি বন্ধুরা, আপনারা খেয়াল করেন অনেক সুন্দর বৈঠকখানা। এই যে অনেক বড় মাঠ, উন্মুক্ত মাঠ। মাঠ শেষে আমরা আর একটা প্রাসাদ দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ। চলেন আমরা সামনের দিকে এগোতে থাকি। বিস্তৃত একটা এরিয়া। হ্যাঁ, চারিদিকে শুধু গাছগাছালি আর মনোরম একটা পরিবেশ। ওয়াও! অনেক সুন্দর একটা প্রাসাদ আমরা দেখতে পাচ্ছি। আর এই যে দিঘির মতো পুকুর, বিশাল আকৃতির একটা পুকুর। ওয়াও! অনেক সুন্দর প্রাসাদে ভরপুর। আর লক্ষ্য করেন সুপারি গাছে, মানে পুরোটাই সুপারি গাছ প্রাসাদের সামনে। পাশে আর একটা প্রাসাদ দেখতে পাচ্ছি। চলেন বন্ধুরা, আপনাদেরকে আমি সবকিছু দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই যে এখানে আর একটা
আর একটা রাস্তা বেরিয়ে গেছে, রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকি। ওয়াও, অনেক সুন্দর একটা পরিবেশ। আর বিল্ডিং গুলো এমন ভাবে করা হয়েছে, নকশাগুলো দেখলেই না মনটা জুড়িয়ে যাচ্ছে। আবারও পুকুরের এরিয়া। এই যে আশেপাশে অনেক ছোটখাটো দোকানও রয়েছে। তো বন্ধুরা, আমি অনেকের মুখে শুনেছি আগেকার সময় রাজারা যে প্রাসাদগুলো তৈরি করত তার সামনে পুকুর কেন রাখতো, তার একটা কারণ আছে। কারণটা হলো, যখন শত্রুরা আক্রমণ করবে তাদেরকে পুকুরটা অতিক্রম করার পরে তো প্রাসাদে আসতে হয়, যাতে এই সাঁতার কাটার সময়ে রাজা তার দলবল নিয়ে প্রস্তুত হতে পারে। এই কারণেই পুকুরটাকে যত দূর পর্যন্ত প্রশস্ত করা যায়, বড় করা যায়, এই কারণে পুকুরগুলো মূলত রাজারা খনন করে থাকত, আমি যতটুকু লোকমুখে শুনেছি। তো বন্ধুরা, এই যে দেখুন সামনে আরো কিছু, ওয়াও, আরো কিছু দেখতে পাচ্ছি আমরা। চলেন সামনের দিকে আমরা অগ্রসর হতে থাকি। এই যে সাইনবোর্ডে আমরা দেখতে পাচ্ছি এক নজরে নাটোর রাজবাড়ি, নাটোর রাজবাড়ি ও রাজপরিবারের ইতিহাস। জি, এখানে বন্ধুরা সংক্ষিপ্ত আকারে ইতিহাস লেখা আছে। এই যে দেখুন, অনেক পুরাতন, আসলে পুরাতন কাজ, তারপরেও এখনো অনেক টেকসই ভাবে রয়েছে। চলেন আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। এই যে আমরা দেখতে পাচ্ছি আর একটা প্রাসাদ। তো বন্ধুরা, নাটোর রাজবাড়িতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন ভ্রমণ করতে আসে, আর এরিয়াটাও অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। চলেন আমরা আরো সামনে অগ্রসর হই। ওয়াও, এই যে এখানে চোখ জোড়ানোর মতো অনেক গাছগাছালি। এই যে আরেকটি ছোট দোকান বসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি মূলত রাজবাড়ি সমস্ত ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আমি বরাবরের মতো বলবো, আপনারা কমেন্টের মাধ্যমে কোন কোন জায়গাগুলো দেখতে চান জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ফাটিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সহজেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।